হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। বন্ধুরা, আজকে আমি একটা কফ সিরাপ নিয়ে আলোচনা করব, যে কফ সিরাপটা আপনারা শুকনো কাশি হলে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এই সিরাপের নাম হলো জেডেক্স সিরাপ। আর বন্ধুরা, এই সিরাপটার দাম হলো 174 টাকা 25 পয়সা। বন্ধুরা, এই সিরাপটা আপনারা দিনে 3বার খেতে পারবেন, 3বার 10 ml করে 3বার খাবেন খাওয়ার পরে। আর বন্ধুরা, এই সিরাপটা আপনারা শুকনো কাশির জন্য ব্যবহার করবেন। আর সিরাপটা খুবই ভালো এবং ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই সিরাপটা নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।